এই হইলো আমার চিল্লা জোড়া, মাদি হইলো খয়রা চিলা আর নর হইলো লাল চিলা। মাশাল্লাহ ওগো দুজনের সার্ভিসই অনেক ভালা, আর নটটার সাইজও মাশাল্লাহ ভালা। এই পাশের খোপে ওগো এক জোড়া বাচ্চা, তো বাচ্চার দুইটা সাইজ এক সাইজ, কারণ আমগো কবুতর যখন ডিম দেয় আমরা ডিমটা সরায় রাখি, প্লাস্টিকের ডিম দিয়ে রাখি। দুইটা ডিম যখন পারে তখন একলগে দুইটা ডিমে ওমে বহাই, এই কারণে বাচ্চাও একই দিনে ফুটে, বাপ মায় খাওয়ায়ও দুইটা বাচ্চারে সমান করে। আর আমরা এক জোড়া বাচ্চা উঠানোর পর একটা লং টাইম রেস্ট দিই, যেই কারণে বাচ্চার সাইজও ভালো হয় মাশাল্লাহ।